প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি সিপিইউ আইসি, আর এটি হলো মিডিয়াটেক একটি সিপিইউ আইসি। আর এটির মডেলটা যদি আপনাদেরকে একটু দেখাই, মিডিয়াটেক MT 6572A। তো বন্ধুরা, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মিডিয়াটেক MT 6572A। তো এই সিপিইউ আইসিটি সঠিক মাপে আজকে মাদারবোর্ডের সাথে আমরা লাগাবো। তো আগে থাকতে আমরা মাদারবোর্ডটি থেকে যেহেতু সিপিইউ আইসিটি খুলে নিয়েছি এবং আইসিটি সুন্দরভাবে আমরা রিবোলিং করে নিয়েছি এবং এখানে আমরা মাদারবোর্ডটি সুন্দর করে ওয়াশ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারলি মাদারবোর্ডের যে প্রিন্টগুলো থাকে আমরা সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি। আর লাগানোর পদ্ধতিটা আজকে আপনাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, একটি ডট চিহ্ন আছে। একটু খেয়াল যদি করেন, এখানে দেখতে পাবেন একটি ডট চিহ্ন আছে। এই যে ডট চিহ্নটি, এই ডট চিহ্ন দেখে তারপরে মাদারবোর্ডের এরর সাথে মিলিয়ে তারপর লাগাতে হয়। যখন আইসিটি খুলবেন তখন ফলো রাখতে হবে এই ডট চিহ্নটি কোন দিকে ছিল, ঠিক আছে। আর সেভাবে যদি না পারেন, দেখা গেছে খুলে ফেললেন, এখন কিভাবে বুঝবেন যে আইসিটি কিভাবে লাগাবেন? তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আইসিটি এবং মাদারবোর্ডের সাথে যে অ্যারোগুলো থাকে এবং আইসির যে অ্যারোগুলো থাকে, এভাবে মিলিয়েও কিন্তু আপনারা লাগাতে পারবেন। তবে মনে রাখতে হবে, উল্টো লাগালে কিন্তু আপনাদের ফোনটি অন হবে না। একদম সঠিক নিয়মে কিন্তু এই সিপিইউ আইসিটি লাগাতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি সিপিইউ আইসিটি বসিয়ে নিই সঠিক মাপে, তারপরে আমি লাগিয়ে দেখাই, আমাদের ফোনটি 100% অন হবে, ঠিক আছে। তো আমি আইসিটি মিলিয়ে নিই। তো এভাবে লাগাবো। আগে আমরা একটু রজনের যে থেরাপি ধোঁয়া থাকে, রজনের থেরাপি ধোঁয়া আমরা মাদারবোর্ডে একটু লাগিয়ে নেব। প্রিয় বন্ধুরা, যথেষ্ট হয়েছে, আর আমাদের লাগানোর দরকার নাই। তো আমরা সঠিক মাপে আইসিটি বসিয়ে আইসিটির উপরে আমরা হটগান দিয়ে হিট করব, অটোমেটিক্যালি আমাদের আইসিটি বসে যাবে। প্রিয় বন্ধুরা, আমরা মাদারবোর্ডের সাথে অ্যারোগুলো মিলিয়ে নিয়েছি এবং চতুর্পাশে আমরা কিছু মার্ক আছে, এখানে দেখতে পাচ্ছেন পিতল কালার মার্ক। আর একটুখানি যদি আপনাদেরকে দেখাই, চতুর্পাশে আর কি কিছু ক্ষুদ্র ক্ষুদ্র মার্ক থাকে, মার্কের ভিতরে আমরা বসিয়ে নিয়েছি। এখন আমরা হটগান দিয়ে তাপ দিয়ে দেব, যাতে করে আমাদের আইসিটি জায়গা মতো বসে যায়। কোনো প্রকার ভয়ের কারণ নাই। যে কোনো সিপিইউ আইসি হোক, eMMC আইসি হোক, এগুলো কিন্তু আপনারা ইজিলি লাগাতে পারবেন খুব সুন্দরভাবে। আর হটগানের তাপমাত্রা বুঝে যদি কাজ করেন, তাহলে আপনাদের আইসি কখনো ড্যামেজ হবে না। একটু আমরা নাড়িয়ে নেব, যদি না নাড়িয়েও নিই তাতেও কোনো সমস্যা নেই। আর নাড়ালে দেখা গেছে একটির সাথে একটি বল মিশে যেতে পারে, যেহেতু আইসির বলগুলো খুবই ঘন। তারপর আমরা চুল পরিমাণ নিশ্চিত হয়ে নিব যে আমাদের আইসিটি লাগছে কিনা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমাদের আইসিটি একদম ইজিলি
লেগে গেছে। বেশি হিলালে কিন্তু একটির সাথে একটি বল যদি লেগে যায় তাহলে কিন্তু আমাদের মাদারবোর্ডটি শর্ট হয়ে যাবে। পুনরায় কিন্তু আবার আইসিটি রিবোলিং করতে হবে। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আইসিটি কিন্তু ইজিলি খুব সুন্দরভাবে জায়গা মতো কিন্তু বসে গেছে। তো আমরা একটু এখন ফোনটি অন করব, আর 100% আমাদের ফোনটি কিন্তু অন হবে, এতে কোনো সম্ভাবনা নেই যে অন হবে না। 100% আমাদের ফোনটি অন হবে, কারণ আইসি লাগানোর কিছু নিয়ম কারণ আছে, এগুলো যদি আপনারা ফলো করেন যে কোনো মাদারবোর্ডেরই আইসি আপনারা লাগাতে পারবেন। হোক সেটি অ্যান্ড্রয়েড ফোন, হোক সেটি বার ফোন, যে কোনো ফোনই পেস্টিং আইসি হোক, ব্ল্যাক পেস্টিং আইসি হোক, যে কোনো আইসি হোক না কেন ইজিলি কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো আমরা এখান থেকে বোর্ডটি বন্ধুরা অন করে নিব। এখানে আমাদের পাওয়ার বাটন আছে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেটটি কিন্তু অন হয়ে গেছে। আইসি লাগানো কিন্তু একদম ইজি, আপনার চেষ্টা করবেন এবং প্র্যাকটিস করবেন তাহলেই হবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে আমার ভিডিওটি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন যেহেতু টাচ লাগানো নেই, আমরা এখন যদি বোর্ডটি ফিটিং করে দিই, তারপর টাচটি লাগিয়ে দিলে আমাদের টাচে কাজ করবে। আর দেখাইলাম যে কিভাবে আপনারা পাওয়ার আইসি লাগাবেন। তো সুন্দর একটি কাজ দেখালাম। তো আজকে এই পর্যন্তই। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।